আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কোন বিষয়ে তৈরি করা হচ্ছে টাইটেল অথবা থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা তৈরি করতেছি আমরা কিভাবে কোনো অ্যাপ্লিকেশন ছাড়া আমরা কিভাবে নিজেদের নামে একটি রিংটোন তৈরি করে নিতে পারি। সো নিজেদের নামে রিংটোন তৈরি করার জন্য আমরা অনেকেই অ্যাপ্লিকেশন ইউজ করি। সো আজকে আমি এমন একটা সাইট নিয়ে আসছি যে সাইডে অ্যাপ্লিকেশন ছাড়া, কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া আমি আপনাদেরকে আপনাদের নামে রিংটোন তৈরি করে দেখিয়ে দেবো। সো আপনাদের নামের সাথে অন্য কিছু অ্যাড করতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি দ্বারা। সো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো ভিডিওটি শুরু করার আগে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। কোনো অ্যাপ্লিকেশন যেহেতু আমরা ইউজ করব না, এর জন্য আমরা একটা ব্রাউজার ওপেন করে নেব। সেখান থেকে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। সো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনাদের সামনে সার্চ বার আসবে। সো সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করব FDMR পার্টি। দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটি আছে MDMR পার্টি। সো আমরা এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। সো দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস শো করতেছে FDMR নেম রিংটোন মেকার বা SMS রিংটোন। সো এখান থেকে আমরা এই অপশনটিতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো দেখতে পাচ্ছেন লেটেস্ট রিংটোনস আপলোড, নেম রিংটোন মেকার, SMS রিংটোন মেকার, ডিজে রিংটোন মেকার। সো আমরা এখান থেকে একটা সোর্স করে নিতে পারি। সো আমরা এখান থেকে যেহেতু আমরা নাম দিয়ে রিংটোন তৈরি করব, এর জন্য আমরা নেম রিংটোন মেকার এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আরেকটি পেজ লোড নেবে। সো আমরা যেহেতু বাংলাতে আমাদের রিংটোনটি তৈরি করব, যদি আপনারা ইংরেজিতে করতে চান তাহলে এখানে ইংরেজি রেখে দেবেন, আর যদি বাংলাতে তৈরি করতে চান তাহলে এখান থেকে যে ইংরেজি অপশনটি রয়েছে এটা বাংলা করে দেবেন। তো বাংলা করে দেওয়ার জন্য আমরা সিম্পল এখানে ক্লিক করব। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন বাংলায় আমরা এটাতে ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে টোনটি রয়েছে যে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। সো এখান থেকে আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে অনেকগুলো ফোনের রিংটোন রয়েছে। সো এই রিংটোনগুলো আমরা নিব না। এখান থেকে দেখতে পাচ্ছেন শো মোর রিংটোন, এখানে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিংটোন চলে আসছে। সো এখান থেকে আমরা যে কোনো একটা রিংটোন আমরা নিতে পারি। সো এখান থেকে যে কোনো রিংটোন শুনবেন, যদি আপনি শুনতে চান তাহলে এইখানে ক্লিক করবেন, ভিডিওটির উপরে ক্লিক করবেন, সেখান থেকে আপনাকে শুনতে পারবেন। আর যেটা আপনার পছন্দ হয় সেটাতে আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর সেটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। সো এখান থেকে আমি যে কোনো একটি অ্যাড করে নেব। আমরা একটু নিচের দিকে যাই। যদি এখানে আপনার পছন্দ না হয় তাহলে আপনি নিচে দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটি রয়েছে যে শো মোর রিংটোন, এখানে ক্লিক করবেন, নিচের দিকে আরও যাবে। সো আমি এখান থেকে একটি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে যদি আপনি শুনতে চান তাহলে ভিডিও অপশনটিতে ক্লিক করবেন, আর যদি পছন্দ হয়ে যায় তাহলে আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। সো আমি একটা প্লাস বাটনে ক্লিক। সো এখানে টিক অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নেক্সট একটি অপশন আসছে। সো নেক্সট অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইয়োর নেম। সো এখানে আপনি আর একটা নাম দিয়ে দেবেন। সো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি। আমি আমার নামটা দিলাম না, অন্য কিছু লিখলাম, আপনি আপনার নামটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে অন্য কিছু লিখলাম। সো আমি অন্য কিছু লিখলাম, আপনারা আপনার নাম লিখে নিতে পারেন। সো এরপরে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন, এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেকগুলো অপশন আছে। সো এখান থেকে যদি আপনার অপশনটি পছন্দ না হয় তো আপনি নিজে লিখে নিতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, এখানে একবার ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি দেখতেন ইন্টার ইউর কাস্টম মেসেজ। সো আপনি আপনার ইচ্ছে মতো এখানে কিছু লিখে নিতে পারবেন যেটা আপনার নামের সাথে বলবে। সো এখান থেকে আমি একটা সিলেক্ট করেছি, আমি এখানে কপি করে রাখছি। সো আমি এখান থেকে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সোনা পাখি আপনাকে কেউ মিস করছে, এটা কিন্তু বলবে। সো এখান থেকে যদি আপনার এখানে কাজ শেষ হয়ে যায়, সো এখান থেকে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিংটোন মেক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সোনা পাখি ইউর রিংটোন ইজ রেডি। সো এখান থেকে আপনি শুনতে পারবেন। যেহেতু আমি এটা
মিউট করে দিচ্ছি হালকা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আমি এখানে শুনতে চাই তাহলে এখানে ক্লিক করব শোনার জন্য। সো শোনার জন্য এখানে ক্লিক করব। সো আমি বন্ধ করে দিচ্ছি এটা, কারণ কপিরাইট আসতে পারে। সো এখান থেকে যে দেখতে আমার ডাউনলোড অপশনটি রয়েছে, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। সো ডাউনলোড অপশনটি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এই যে সোনা পাখি আপনাকে কেউ মিস করছে, এটা ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশনটি আসছে, যে ডাউনলোড অপশনটিতে ক্লিক করবেন। ডাউনলোড অপশনটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সোনা পাখি আপনাকে কেউ মিস করছে, এটা কিন্তু টিক চিহ্ন উঠে গেছে, এটা ডাউনলোড হয়ে গেছে। সো সেট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যেইটা আমরা ডাউনলোড করলাম এটা আপনার ফোনে যে বিভিন্ন জায়গায় যেতে পারে, সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনারা রিংটোন কীভাবে সেট করতে হয় সেটা তো অবশ্যই জানেন। সো সেমভাবে রিংটোনটি সিলেক্ট করে নিয়ে আপনারা ফোন কলার টিউন হিসেবে সিলেক্ট করে অ্যাক্টিভ করে দেবেন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে এসে বেল আইকনটি অন করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।